হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কেমন আছেন আপনারা সবাই? আমি ইউটিউবার সোহান্স মম চলে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি চিকেন পাকোড়া। খুবই ইজি একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর বাচ্চাদের তো এটা খুবই পছন্দের। তো চলুন দেখে আসি আমার আজকের চিকেন পাকোড়াতে কী কী লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ মুরগির বুকের ফ্রেশ মাংস, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ সাদা সিরকা, 1 চামচ গুঁড়ামরিচ আর পরিমাণ মতো লবণ। তো আমি এখানে সব উপকরণগুলো একসাথে দিয়ে মাংসটা ম্যারিনেট করার জন্য সব উপকরণগুলো একসাথে দিয়ে মেখে নিব। এখানে আমার মাংসে মশলা মাখানো হয়ে গেছে। তো আমি এখন মাংসটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন আমি ম্যারিনেট করা মাংসতে 1 বাটি পেঁয়াজ, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কমও দিতে পারেন, 2 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর এখন দিব এখানে আমি আধা কাপ পরিমাণ ভেষণ নিয়ে নিয়েছি। ভেষণ, আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো, অল্প একটু লবণ, যেহেতু আমি মাংস ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম তাই আমি জাস্ট 1 চিমটি লবণ দিচ্ছি। এবার দিয়ে নিব মাংসের মশলা 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আমার সব উপকরণগুলো নিলাম। এ পর্যায়ে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আমার এখানে এই ম্যারিনেট করা মাংসটা এই যে মাখানোর পর এমন হয়েছে। আপনাদের যদি শুকনা হয়, যদি মনে হয় যে না একটু পানি দিতে হবে, তাহলে আপনারা একটু পানি মিক্স করে মাখিয়ে নিতে পারেন। তো আমার মাখানো হয়ে গেছে, তো চলে যাই ভাজতে। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পাকোড়াগুলো ভেজে নেব। তো আমাদের পাকোড়াগুলো যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, বুঝতে হবে আমাদের পাকোড়াগুলো হয়ে গেছে। তো এখন আমি পাকোড়াগুলো উঠিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমাদের মজাদার চিকেন পাকোড়া। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, বাচ্চাদের তো এটা খুবই পছন্দের। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।